এবার আমার হাগু করার হাত দিয়ে একটু ঘষা যাক আ এটা তো হাগু করার হাতটি খুব পছন্দ করে আমি তোমার রান্নার হাতটি দেখতে চাই কিন্তু আমি তো রান্না করি না আমি তো আমার হাত দিয়ে পায়খানা করি করি মানে পায়খানা হুচি আমি এখন থেকে তোমার পায়খানা সাফ করে দেবো আর আমি তোমার চাপ করে দেবো কি হইলো এই জুতোটা আবার কত কইতেছে না কেন ও লাখ লাখ করতেছে আর টোকে পাত দিয়েছিলাম মনে সেই গন্ধ সহ্য করতে পারে নাই যাই হোক একটু ঘষা দিয়ে পাদের গন্ধটা সরাই যাওয়া যাক এই পাদের গন্ধ দিয়ে আমার কেউ বাসা কি হইলো আবার অন্ধকার হয়ে গেল কেন এই খারা জুতা খারা তোর আমি যাই দেবো না তুই আমার পাদের গ্রান্ড অপমান করছো পাদ দেওয়াটা শিল্প গুড়া গাড়া পাই মজা লস খারা দেহাই দিস তোর মজা হ্যাঁ এরম করিস না আর ভাই মাফ করে দে পায়খানা করা হুচিস না নাকি সরি বাবাই ফ্যান চালাও গন্ধ চলে যাইবে এই গীদার ওই তো আমার জীবন ধরে পুরো অন্ধকার করে দিল রে গালের চলে ঘরে ফির এলো আর mama tata রে সব জিনিসগুলো আর সারা রে বাবা এই আমার বাসার বাসা চুরাচলন হইতেছ নাকি জয়ক अटैक পোতলা বাইছি শুনছি পুটলার মধ্যে আবার পাদের গন্ধ যায় না এডের দিয়ে আর চাপে দিমু এই বাসার সব কই দিই একটা গীদার এই তোর কারে গীদার বললি তোর বাপে গীদার তোর নানা গীদার যা এতজন কইতেছ তোর পাদের গন্ধে রাখা দারেকে শাস্তি দিলাম না মানে যা সব খারাপ করে দিল আমার খুব ভাল লাগতে আছে যাই হোক এই জুতোটার আমার একবার পলাই লাগবে ও আল্লাহ আবার পাদের গন্ধে নাচানাচি না করলি কিছু করতেছে না তো এবার একটু পাদ সহকারে ডান্স দাও যাক আমি হইলাম বিদায় ও কি আনন্দ